হ্যালো ফ্রেন্ডস, এই দেখুন এটা পটল। এই পটলেরই আজকে তরকারি হবে আর কি। পটলগুলো কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে, একটু হালকা করে ছালটা ছুলে দিলে ভালো হয় আর কি, না ছুললেও কোনো অসুবিধা নেই। তবু আর কি এই দেখুন কড়াইয়ে বেশ ভালো করে একটু তেল দিয়ে, একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিতে হবে আর কি। এরকম করে একটু খরা খরা করে ভেজে নেওয়ার পরে তারপরে তরকারিটা যাবে। এর সঙ্গে আবার গোটা কত ভেন্ডি দিয়ে দিলে আরও ভালো হয়, মানে ঢ্যাঁড়স যাকে বলে। এই ঢ্যাঁড়সে ভেন্ডিতে আরও খুব ভালো হয়। যে দেখুন গোটা কত ঢ্যাঁড়সও ফেলে দিয়েছে, এই যে দেখুন, এ খুব সুন্দর হবে তরকারিটা। ঢ্যাঁড়সটা দিলে আর কি বেশ তরকারিটার স্বাদটা চেঞ্জ হয়ে যায় পটলে আর ঢ্যাঁড়সে।